তাড়াতাড়ি ঘরে যাই, আমার আবার দোকানে যাওয়া লাগবে, আমার মেলা খিদা লাগছে। আরে এ তো ঘরে দরজা তালা মারা, সমস্যা নেই, এই দরজা খুলে যা। এই তো খুলে গেছে। মা বাবা আসার আগে ঘর থেকে কিছু টাকা চুরি করে কাকার দোকানে চলে যাই। 5 টাকা নিতে হলে বুঝতে পারবে না। উঠতে কথা ভালো লাগতেছে, উইরে উইরে কাকার দোকানে যাওয়ার মজাই আলাদা। দোকানে নতুন খাবার নিয়ে এসেছি, খাবারগুলো সাজাই কিছু খাইনি, খিদা লাগছে। আমার কাছে এই কাঁকড়া ভাজা অনেক ভালো লাগে। ওহো, দেখতে কত সুন্দর, অনেক মজা। কেউ আসার আগে খায়নি। কাকা আমারে 5 রকমের চাটনি দাও। তোকে জন্য একটু শান্তিতে খাইতেও পারি না। এই নে তোর 5 রকমের চাটনি। ওকে কাকা, এই চাটনি কি ভালো হবে? আরে এই চাটনি গুলো অনেক ভালো, তুই একবার খাইলে বারবার খাইতে চাবি। এই দেখ চাটনির প্যাকেট গুলো কত সুন্দর। আরে কাকা, আমি কি চাটনির প্যাকেট খাবো নাকি? কয়টা কইছে? দে 60 টাকা দে। এই নাও 5 টাকা, আমার বাকি টাকা ফেরত দাও। দে এদিকে, 5 টাকা থেকে 60 টাকা বাদ দিলে তুই 6 টাকা পাবি। লেখাপড়া করিনি তাতে কি হইছে, ভালো হিসাব করতে পারি। এই নে তোর টাকা। দাও দাও কাকা, আমার বেশি সময় নাই, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আরে কিভাবে উদা হয়ে গেল।